এই দেখেন, মিটিং করছিস নাকি? হ্যাঁ, আরে এই বিছানার মধ্যে কে শুবে? এতক্ষণ আমার এত ভালো বিছানাটা ছিঁড়ে এড়ে শেষ করলি, এখানে ছাইরা এখন নিচের মধ্যে শুয়ে আছিস। কি গুড়িয়া রানী, কি বলতে চাও মাকে? মাকে কি বলতে চাও? আমি যে চা খেতে বসছি, বস, গুড়িয়া রানী নিচে চলে আসে, বসে বসে আমাকে তাকাচ্ছে আর বলছে, মা তোমার খেতে হবে না, তুমি আমাকে দিয়ে দাও। হয়তো নাগাও চলে আসে, নাগা চলে আসছি, গুড়িয়া রানী চলে আসছে, বস। এখন মায়ের রুটি একটা তো দিয়ে দিলাম, আর দুটো আছে, ও দুটো তুমি খেয়ে নিবে। মা কি খাবে তাইলে? মা খাবে কি বলো তো কিছু? মা কি খাবে? দাঁড়াও দিচ্ছি, একটুখানি দিচ্ছি। হ্যাঁ, কিচি কিচি, কি মাসি মাসি মাসি, এই তো মাসি মাসি, এই তো মাসি মাসি মাসি, ধরো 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 মাসিকে ধরো, হ্যাঁ ধরো ধরো মাসিকে ধরো, জলদি ধরো, এই চলে যাবে তো মাসিটা, এই চলে যাবে, গীতার বাজার হবে না, চলে যাবে, তাড়াতাড়ি ধরো তাড়াতাড়ি ধরো। খালি ঢং করিস। ধর ধর ধর, মাসি কোথায়, মাসি কোথায়, মাসি কোথায় গেল? দেখ দেখ দেখ, মাসিটাকে ধরতে পারলি না? হ্যাঁ, খাইতে খালি খাইতে পারিস? হ্যাঁ হ্যাঁ, মাসিটা ধরতে পারলি না? বদমাস মেয়ে, যাও চলে যাও। এ ধরলো ধরলো রে, ধরলো মাসি, ধরলো ধরলো ধরলো, ধরো ধরো ধরো, মাসি কোথায় আছে দেখো তো, পোগো দেখো কোথায় মাসি আছে। হ্যাঁ ধরো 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 ধরো, মাসি ধরো মাসি ধরো, হ্যাঁ পোগো পোগো, নাগা মাসি ধরো মাসি ধরো, মাসি কোথায় আছে দেখো দেখো, গুড়িয়া মাসি ধরো, মাসি ধরবা না? কি হয়েছে, লেঙা লেঙা হাঁটছিস? হ্যাঁ দেখি তো পাটা, এদিকে পাটা দেখি, এদিকে এদিকে তুই দাদা বলছে, দেখি তো পাটা কোথায়, কি ব্যথা পাচ্ছিস? তুই দাদা বলছে, নাগা দাদা, দেখি তো পাটা। ভাইকে বলছে, ভাইকে বলছে পায়ে কি হয়েছে? ভাই বলছে পাটা, পায়ে কি হয়েছে, কি ওই যে দেখি, দাঁড়া দাঁড়া সবুর কর একটু, ভাই তুই চুপ কর, বেশি উৎপাত কর, আমি দেখি কোথায় কোথায় কি হয়েছে, আমি দেখি, চেক করি একটু, আমি ডক্টর না। হ্যাঁ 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 হ্যাঁ, ভাই বল রেগে গেছে, চুপচাপ বসে থাক, আমি দেখি কোথায় কি হয়েছে, প্রবলেমটা কোথায় হয়েছে, পায়ে কোন জায়গায় প্রবলেম হয়েছে। দেখে ভাই তোকে কত ভালোবাসে, হ্যাঁ দেখে না তাড়াতাড়ি দেখে না, পায়ে কোথায় ব্যথা পাচ্ছে ভাই, তোমার ছোট ভাই কোথায় ব্যথা পাচ্ছে পায়ে, দেখে না, হ্যাঁ কোথায়, হ্যাঁ আদর করে দাও, আদর করে দাও, হ্যাঁ ওখানটা আদর করে দাও, আদর করে দাও, একটুখানি কেটে গেছে না বাবা, হ্যাঁ কেটে গেছে, কোথায় গেছিল, দৌড়েছে, রক্ত বেরোচ্ছে, দেখো নাগা দাদা কত মায়া করে, দেখো দেখছো পোগো, তোমার দাদা কত মায়া করে তোমাকে, লিখে দিচ্ছে দেখছো, হ্যাঁ আদর করে দাও, আদর করে দাও, ওখানে লিখে দাও, মশা মাসি যেন না বসে, হ্যাঁ লিখে দাও, লিখে দাও না পোকা হয়ে যাবে, লিখে দাও, হ্যাঁ ভালো করে লিখে দাও। এই পোগো তুই কথা শুনিস না, তুই দাদা কি বলতেছে, চুপ করে শুয়ে থাক, আমি ডক্টর, আমি ডক্টর, চুপ থাক চুপ থাক, তুই চুপ করে বসে থাক, আমি লিখে দিচ্ছি। হ্যাঁ দাদা করিস না, দাদা করিস না, নাগা বলতেছে তুই চুপচাপ থাক, আমি লিখে দিচ্ছি, নাহলে পোকা বসে যাবে। ভাই তুই বুঝিস না কেন, তুই বুঝিস না কেন ভাই, তুই আমি লিখে দিই একটু, আমি লিখে দিই, দাঁড়া, তুই পারছিস না। হ্যাঁ হ্যাঁ হয়েছে, ট্রিটমেন্ট হয়ে গেছে, চলে আসো চলে আসো, ট্রিটমেন্ট হয়ে গেছে, হয়েছে তো, ট্রিটমেন্ট হয়েছে তো, চলে আসো পোগো, চলে আসো চলে আসো, অনেক ট্রিটমেন্ট করছে তোমার দাদা, চলো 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 আসো, আসো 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 আসো, আয় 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 আয়, কি যে পায় বাবা রে, নে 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 নে, হ্যাঁ নে, চলো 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 চলো, দেখি দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, চল চল, কি হয়েছে পায়ে, হ্যাঁ এই
তো পায়ে কী হয়েছে দেখি দেখি, তো পাটার মধ্যে কী হয়েছে দেখি, পায়ে কী হয়েছে? এটা পাটা দেখি। হে পুরো রক্ত বার হচ্ছে তো পায়ে। হচ্ছে কি? কোথায় গেছিলি? হ্যাঁ, কোথায় যাস? হ্যাঁ, পাটা ল্যাংড়া করে আসছিস? হ্যাঁ, ল্যাংড়া করে আসছিস পাটা। দেখেন কি অবস্থা, তোমাকে হাঁটছে দেখেন তো। এদিকে আয়। আয় দেখি পাটা দেখি। তো কোথায় গেছিলি? তোর নোংরা লাগাইছিস? হ্যাঁ, নোংরা কোথায় লাগাইছিস? পাগুলো কাদা লাগা আসছিস? হ্যাঁ, সকাল মাথাটা গরম করলি? হ্যাঁ, একদম বাড়ি যাও। চলো বাড়ি যাও বাড়ি যাও। কাদা লাগা আসছে পায়ের মধ্যে। যাও বাড়ি যাও। পড়ি ও বাবা, রাতে তুমি এত ডিস্টার্ব কেন করছো? 12টার সময় দরজা ডাং ডাং করে যাচ্ছ, মার ঘুম ভাঙলা। এখানে শোবার জন্য ওখানটা কি মশা কামড় দিয়েছিল তোমাকে? ও আচ্ছা ঠিক আছে, বসে থাকো। হ্যাঁ, বসে থাকো। পরি রাত্রে এখানটা শোয়, তো কি জানি কি হলো, এখানটা মশা কামড় দিচ্ছে না কি হয়েছে, কি অসুবিধা হয়েছে। রাত্রে একটার সময় গিয়ে ওখানটা গিয়ে দরজা ঢং করতেছিল। তারপরে রাত্রেবেলা উঠে ওকে ঢুকালাম। আর তুই কদিন ধরে কি করছিস? ঘরের ভিতরে হিসি করিস কেন? তুই হ্যাঁ, কেন হিসি করিস? এগুলো কি তুই ছোট না হচ্ছিস না বড় হচ্ছিস? ভোরবেলা ঘুম থেকে উঠবো, চারিদিকে হিসি করে রাখা, চারিদিকে হিসি করে রাখবে, এসব কি? হ্যাঁ, আর বিস্কুট তাড়াতাড়ি বিস্কুট খায় না। যাও ওদিকে যাও, দুষ্ট ছেলে, ঘরের ভিতরে খালি হিসু করবে। এগুলো কি আবার স্টার্ট করছো তুমি কদিন ধরে? এই তো বাচ্চাদের জন্য রুটি বানাচ্ছি, এরাও দেখেন কোথায় বসে আছে। এই তো একটা পাহারা দিচ্ছে, আর এই যে পোগো দেখছে কখন মা রুটি দিবে, এখনো রুটি হচ্ছে না কেন। এদিকে গুড়িয়া গিটার বাজাচ্ছে আর বলছে মা তাড়াতাড়ি রুটি দাও। এই দেখেন এদের জমিদারের পালংটা দেখেন, ওই জমিদারের পালংটা তো শেষ করলো, এখন বসে আছে রুটি কখন দিবে মা রুটি কখন দিবে। আর এদিকে পরি শুয়ে আছে, শুয়ে ভাবছে মা রুটি কখন দিবে। দাঁড়া এখনো দিব মাদেরকে এখনো দিব। জমিদারের পালংগুলো ঠিক করো, এইসব কার্পেট সব গুছাও। হ্যাঁ, রাত্রেবেলা আমি পাইতে দিই, আর সকালে হলে আমি পরিষ্কার করে সুন্দরভাবে রেখে দিই। তো এটাই হলো এদের রাসু। তারপরে এদিকে এই তো আর একটা এখানে বসে আছে রান্নাঘরের পাশে, যে কখন মা রুটি হবে, কখন রুটি দিবে। এরাও দেখছে এই দুই পার্টি তোরা ঝগড়া হয়, বনে না তোদের তো বনে না। হ্যাঁ দিব। তারপরে নাগা হয়ে গেছে রুটি, তো তোমাদেরকে দেখাতে হবে না? তোমরা কি করো। তারপরে এদিকে দেখো, এদিকে বিস্কুট বসে আছে। হ্যাঁ, তারপরে বকলা আরে বাবা রে, তুই এখন রুটি হয়ে গেছে রে বাবা, রুটি হয়ে গেছে। মা নিয়ে আসছে, হ্যাঁ রুটি, মা নিয়ে আসছে। তাড়াতাড়ি খেয়ে নে, দেখছিস না নাকি পোকা খাবার জন্য পাগল হয়ে যাচ্ছে। দিবি তো পাশুতে কামড়, তখন ভালো করে খাবি রুটি। খেয়ে নে তাড়াতাড়ি, এত দেরি কেন? ওই তো পোকো দাঁড়িয়ে আছে রুটির জন্য, নাগা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এমন জোরে পাঁচশোতে কামড় দিবে, খাওয়া আবার সব গেল, এদের বুড়িয়ে চলে আসছে। এত দেরি এই ছোটো মোটো রুটি খেতে। ওই যে খাওয়া শেষ, ব্যাস শেষ। এই পাহারাদারগুলো দেখেন, ওই পাহারাদার আয় পোকো আয়। এই তো পোকো পায়ে কি হয়েছে, কোথায় গেছিল কি জানি, পায়ে থেকে রক্ত বার হচ্ছে, কালকে মলম লাগিয়ে দিলাম। ওই তো দেখেন, আয় রুটি খাচ্ছিস, অনেক খাচ্ছিস রুটি। আয় এদিকে পোকো পোকো, আর নাই রুটি, আর নাই অনেক দিছি রুটি, অনেক দিছি, আর নাই। রান্নাঘরে যেতে হবে না বারে। তুমি পাকাতে কেন শুয়ে আছো? হ্যাঁ, তোমার জ্বর আছে না? সকালে জ্বরের ট্যাবলেট খাইয়েছি, আবার পাকা মধ্যে শুয়ে আছে। যাও না, উপরে চলো জানো না, পাকাতে শোয় না, জ্বর হবে তো, জ্বর বাড়বে। সকালে ট্যাবলেট খাইয়েছি। যাও উপরে বসে পড়াও। চলো যাও, উপরে চলো।
হ্যাঁ জ্বর আছে আর ফাঁকা মধ্যে শুয়ে আছে। হ্যাঁ ওখানে থাকো, বসে ওখানে বসে থাকো, ঠান্ডা লাগবে না? হ্যাঁ ওখানে বসে থাকো, চুপচাপ বসে থাকো ওখানে। এই তো ভাত খাওয়া হয়ে গেল, এখন শুবার টাইম হয়ে গেছে গে। বলতেছে মা তাড়াতাড়ি আসো, আমাদের বিছানার জমিদারের বিছানাটা করে দাও। হ্যাঁ আর ওখানে তো কোকো আর পোকো শুবে এখন। হ্যাঁ এদের ঘুম নাই এখন। এই তো গুড়িয়া বলছে মা জমিদারের বিছানাটা কখন করবা? এই তো কার্পেটটা নিয়ে আসলাম, এখন এটা পাতবো, তারপরে তোমাদের আর একটা দেখেন চেয়ারে শুয়ে আছে, বলছে তাড়াতাড়ি জমিদার বিছানাটা করে দাও, আমরা শুভ, ঘুম পাচ্ছে, 11:30 হয়ে গেছে, কখন শুভ মা? মা কখন শুভ? হ্যাঁ বাবা যে আমি বিছানাটা করবো বজ, ভোলা দেখবে মা বিছানাটা করছে, ভোলা এখানে শোয় না এখন। আমি বিছানাটা করছি না যে যেন ভোলা এখন শুয়ে আছে, যে আমি বিছানাটা করে দিব বস ভোলা ওখান থেকে ঝাঁপ পারে এখানে চলে আসবে। তাহলে তোমাদের জমিদারের বিছানাটা করে দিই না? না বাবা সবাই তাকায় রয়েছে, ঘুম পাচ্ছে সবগুলোর, 11:30 হয়ে গেছে, পুরা ঘুম পাচ্ছে। দাঁড়া বিছানাটা করে দিই তোমাদের। হ্যাঁ তোমাদের জমিদার বিছানাটা করে নিচ্ছি, এখন শুয়ে পড়ো, শুয়ে পড়ো পুচকা, শুয়ে পড়ো। এখানে তো 4 জন শোবা, আর ওখানটা কোকো উঠে পড়ছে। আর কোকো যাও, কোকো যাও, আর খেলতে হবে না, অনেক টাইম হয়ে গেছে গা, সকালে আবার তাড়াতাড়ি উঠতে হবে না? হ্যাঁ সকালে আবার তাড়াতাড়ি উঠতে হবে তো, যাও যাও কোকো যাও, তোমার বিছানায় তুমি যাও, চলে যাও, যাও যাও কোকো যাও তোমার বিছানায়। ইয়ে পোকো ডাকছে তো, ইয়া পোকো এখানে আসিস না, এখানে আসিস না, এখানে জায়গা হবে না, যাও এখানে এসরে শুবে, গুড়িয়া শুবে, পুচকা শুবে, তারপরে ভোলা শুবে, যাও কোকো যাও, কোকো যাও, আর খেলতে হবে না, অনেক রাত হয়েছে, অনেক রাত হয়েছে, যা তো পোকো যাও। দেখছো দেখছো কি অসভ্যতামি করছে, যাও না, যাও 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 যাও, শুয়ে পড়ে যাও। তোমার দদন দিদা ওরা সবাই শুয়ে পড়ছে তোমার বাবার সাথে, ওরা শুয়ে পড়ছে, আর তোমরা শুচ্ছ না এখনো। ওদের ভালো 1 ঘন্টা হয়ে গেছে, ঘুম হয়ে গেছে ওদের। হ্যাঁ তোমাদের ঘুম হচ্ছে না, ওরা সব শুয়ে পড়ছে। আসো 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 কোকো পোকো, কোকো পোকো আসো, কোকো পোকো আসো, চলো চলো কোকো পোকো, চলো চলো যাও পোকো, যাও যাও পোকো, যাও বিছানায় যাও, যাও বিছানায় যাও, যাও গুড়িয়ে শুয়ে পড়লো, যাও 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 যাও, ব্ল্যাঙ্কেটটা নিয়ে আসি, দাঁড়াও। এই তো তোমাদের ব্ল্যাঙ্কেট নিয়ে আসছি। হ্যাঁ ব্ল্যাঙ্কেটে চলে আসে, যা যা কোকো যাও, কোকো থেকে তোমার বিছানা এটা না, না তোমার বিছানা এটা নোংরা করছে যে ওইটা বিছানা, যাও। তোমাদের বিছানার মধ্যে তোমার দিদাও শুতে চায় না, তোমার মাসিও শুতে চায় না, কেউ শুতে চায় না। দেখো কত কষ্ট করে চেয়ারে শুয়ে, তাও বিছানায় শুতে চায় না। যাও তোমরাই শুয়ে থাকো, যাও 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 যাও, শুবে শুবে, সরে যাও সরে যাও পোকো, অনেক টাইম হয়ে গেছে কিন্তু। হ্যাঁ আসো চলে আসো, উরে একদম কথা শুনিস না, শুবা না নাকি? আমি লাইট অফ করে দিব কিন্তু, লাইট অফ করে দিব, এই লাইট অফ করে দিব আমি। এই তো একটা পাছুতে মারলাম, তখন এখানে এসে বসে পড়লো, তাও দেখছে কোকো, কোকো দেখছে, উফ কি আরাম ওখানে, আরাম। এই যে বিছানাটা ছিললি, ম্যাট্রেস ছিললি, ব্ল্যাঙ্কেট ছিললি, তোরা একটু বড় হবি, এগুলো সব ফেলাবো, তারপরে দিদার সাথে শুতে পারবা, বুঝলা তো? তোমরা নষ্ট করছো কেন জিনিস, এখানেই শুয়ে থাকো, তোমাদের শাস্তি এটাই শাস্তি, তোমরা এখানেই শুয়ে থাকো, আর তোমরা ভালো করে শুয়ে থাকো। ভোরবেলা তাড়াতাড়ি উঠতে হবে, মাঠে দৌড়াদৌড়ি করতে হবে, খেলাধুলা করতে হবে। ভোলা গুড়িয়া পুচকা ঐশ্বরিয়া, গুড নাইট, গুড নাইট বাবু। দেখেন কত বড় গর্ত করছে, দেখছেন কত বড় গর্ত করছে, দেখেন। এই গর্ত কে করছে, বল কে করছে গর্ত, কে করছে? হ্যাঁ হ্যাঁ তুই করছিস গর্ত? হ্যাঁ
এই দুষ্ট, তুই কত করে রাখছিস? হ্যাঁ, গর্তের মধ্যে ঢুকে যা, গর্তের মধ্যে ঢুক, গর্তের মধ্যে ঢুক, চল চল গর্তের মধ্যে ঢুক। কত বড় গর্ত করে রাখছিস? হ্যাঁ দুষ্ট ছেলে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। দেখেন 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 দেখেন, পাগল হয়ে গেছে। এই কোকো, এখন হইতে ভরাতে কত কষ্ট হবে। এই কি অবস্থা করে রাখছিস বাগানটা, কি অবস্থা করে রাখছিস? এগুলো খেয়ে নে না, আধা ঘন্টা হয়ে গেছে গিয়া, খাসো না, ঘু ঘু করতে থাকি, সবাই তাকিয়ে আছে, দেখ সবাই তাকায় আছে, তুই বিস্কুটটা খাস না, এরা তাকায় আছে। খায় নে খায় নে, এনে খায় নে, না খাইলে তো ঘু ঘু করে ওদেরকে দিয়ে দে, ওই পোকোকে দিয়ে দে, পোকোকে দিয়ে দে, দিয়ে দিব, পোকোকে দিয়ে দিব, পোকো তাকিয়ে আছে। এনে পোকো, পোকো নে দিয়ে দি, পোকোকে দিয়ে দি, দিব না? পোকো খাবি, খাবি? এই তো পোকো দেখ খাবার জন্য, তাহলে খায় নে না, খায় নে তাড়াতাড়ি। হ্যাঁ ঢং করছে, আধা ঘন্টা হয়ে গেছে, সাঁজে দোকান দোকান নিতে বসিস নাকি? হ্যাঁ হ্যাঁ, তুই খাবি না? তাহলে দিয়ে দি। পোকো খাবি তুই? লান্টু তুই খাবি? খাবি? নে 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 নে, তাতে খায় না, তাতে খায় না, খায় না, খায় না, খায় না, তাতে খায় না, তাতে খায় না, হ্যাঁ হ্যাঁ তাতে খায় না।